এই নীলা এই নাও, এই বালতি ভরে আমাকে আইসক্রিম বানিয়ে দাও। আরে কি বলছেন এইসব? এত আইসক্রিম আপনি একা কিভাবে খাবেন? আরে আমি একা খাবো না তো, তুমি এই বালতি ভরে আমাকে আইসক্রিম বানিয়ে দাও, আমি বাসার সবাইকে নিয়ে খাবো। আচ্ছা তাই বলবেন তো, আমি এখনই আপনার আইসক্রিম বানিয়ে দিচ্ছি। অনেক গরম পড়ছে, তুমি জলদি আইসক্রিম বানিয়ে দাও, বাসায় আমার ছেলে মেয়ে অপেক্ষা করছে তোমার আইসক্রিম খাওয়ার জন্য। এই তো আইসক্রিম প্রায় হয়ে গেছে, আপনি একটু অপেক্ষা করুন। বন্ধুরা, আমি আইসক্রিম বানাতে বানাতে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তুমি তোমার মা বাবার কত নাম্বার সন্তান তা কমেন্টে লিখে জানাও। এই যে নিন, আপনার বালতি ভর্তি আইসক্রিম তৈরি হয়ে গেছে। গরমের 1 নম্বর সমাধান, পেট ভরে আইসক্রিম খান।